হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে কাতলা মাছের একটা রেসিপি শেয়ার করব। ভালো করে ধুয়ে পরিষ্কার করে কাতলা মাছের পিসগুলোকে নুন হলুদ মাখিয়ে আমি সর্ষের তেলে খুব কড়া করে ভাজা করে নেব। দেখো, ভাজা করা আমার হয়ে গেছে। এরপর আমি মাছ ভাজার তেলেই কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি আর একটু বেশি পরিমাণে টমেটো দিয়ে দেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু নুন দিলে পেঁয়াজ আর টমেটোটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। তারপর আমি 7-8 মিনিট ধরে ফ্রাই করব টমেটো পেঁয়াজটাকে। ভাজা করা হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, এখানে কোনো জিরে গুঁড়ো পড়বে না, আর দিয়ে দিলাম সামান্য একটু জল যাতে মশলাটা পুড়ে না যায়। খুব ভালো করে মিক্স করে নিয়ে আমি কষাবো। এরপর আমি একটা পেস্ট এতে অ্যাড করব। এতে রয়েছে পোস্ত আর সাদা তিলটাকে আমি একটু ড্রাই রোস্ট করে নিয়েছি। পোস্ত আর সাদা তিলটাকে আমি দুধ দিয়ে বেটে নিয়েছি। প্রথমে শুকনো গুঁড়ো করে নিয়েছি, মানে মিক্সিতেই। তারপরে আমি জল অ্যাড করে এটাকে একটা সুন্দর পেস্ট তৈরি করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু চিনি, আর খুব ভালো করে কষাতে হবে 6-7 মিনিট ধরে, যাতে তিলের বা পোস্তর কোনো কাঁচা গন্ধ না থাকে। খুব ভালো করে কষিয়ে নিয়েছি 7-8 মিনিট ধরে। এরপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুধ। গ্রেভির জন্য দিয়ে দিলাম একটু নুন। খুব ভালো করে একটু মিক্স করে নেব, ঢাকা দিয়ে ফুটতে দেব। ফুটে উঠেছে। এরপর আমি ভাজা মাছগুলো অ্যাড করে দেব। দেখো, সুন্দর করে সাজিয়ে সাজিয়ে দিতে হবে মাছগুলো। এই রান্নাটা ভীষণ ভালো হয়। আমার চ্যানেলে আরও অনেক সুন্দর সুন্দর রান্না আছে, তোমরা সবাই সেই রান্নাগুলো দেখবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, রেসিপিগুলো শেয়ার করবে। ঢাকা দিয়ে আরও 5-6 মিনিট ধরে কুক করে নিয়েছি। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি। সবাই আমার রেসিপিটা দেখবে, ফ্রেন্ডস ফ্যামিলিতে শেয়ার করবে। তাহলে আজকের মতো বাই ফ্রেন্ড।